সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গানের স্কুল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমার আগের ভিডিওগুলি শিখতে পেরেছেন। আজ আমি আপনাদেরকে শেখাবো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই গানটি। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন গানটি শুরু করছি। গানটিতে আমাদের একটি স্থায়ী এবং চারটি অন্তর আছে। স্থায়ীর কথাগুলি হচ্ছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার মহানায়ক, গাইব তোমার জয়গান। এই হচ্ছে স্থায়ীর কথাগুলি। তারপর প্রথম অন্তরের কথাগুলি হচ্ছে, ধন্য তোমার জন্মভূমি, ধন্য গোপাল গঞ্জবাসী, ধন্য হলাম আমরা সবাই হয়েছি বাংলাদেশি, দেশকে বড় ভালোবাসি, জীবনটাকে করলো দান। এই হচ্ছে প্রথম অন্তরের কথা। দ্বিতীয় অন্তরের কথাগুলি হচ্ছে, তোমার জন্ম না হইলে হইতো না এই বাংলাদেশ, মায়ের ভাষা কেড়ে নিত পাক শাসনের ছোট্ট দেশ, তারা ইচ্ছে মতো করতো আদেশ, জীবনটাকে করলো দান। এই হচ্ছে দ্বিতীয় অন্তরের কথা। তৃতীয় অন্তরের কথাগুলি হচ্ছে, নিজের জীবন বাজি রেখে ভেবেছ দেশের কথা, তোমার কথায় যুদ্ধ করে পেলাম এই স্বাধীনতা, আমরা ভুলবো না হে জাতির পিতা তোমার দেয়া অবদান। এই হচ্ছে তৃতীয় অন্তরের কথাগুলি। শেষের অন্তরের কথাগুলি হচ্ছে, যোগ্য পিতার যোগ্য সন্তান জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের উন্নয়নে নাইকো তাহার তুলনা, পদ্মা সেতু তার নমুনা, শেখ সুয়াব করে বয়ান। এই হচ্ছে গানটির শেষের অন্তরার কথাগুলি। এই গানটি গাইতে হবে আমাদের ঝুমুর তালের উপর। ঝুমুর তাল হচ্ছে ছয় মাত্রা, ছন্দ তিন তিন, পদ হচ্ছে সমপদী, বোল বা ঠেকা হচ্ছে ঢাক দিনাদিন নাকি নাতিন। এই ঠেকার উপর গাইতে হবে। আপনারা অবশ্যই ঝুমুর তাল আয়ত্ত করে নেবেন, তাহলেই অনায়াসে এই তালের উপর গানটি গাইতে পারবেন। তাছাড়াও আপনারা গানটি শুনবেন, গানটি শুনে গানের কথা সুর মুখস্থ করে নেবেন, তাহলে কিন্তু অনায়াসে গানটি গাইতে পারবেন। আমি আগেই বলে দিই, আমাদের গানের চারটি অন্তরার সুর কিন্তু একই রকম, তাই আমি স্থায়ী এবং একটি অন্তর শেখাবো। আপনারা একটি অন্তরা যদি শিখতে পারেন, বাকি চারটি অন্তরাই গাইতে পারবেন, কারণ সবগুলি অন্তরাই একই রকম সুর, একই রকম ফিঙ্গারিং, সব কিছু একই রকম। তাহলে চলুন আমি আপনাদেরকে গানটি হারমোনিয়ামের মাধ্যমে সুন্দর করে তুলে দিচ্ছি। চলুন তাহলে আজকের এই গানটি আমি সি স্কেল থেকে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে সি স্কেলের সারগাম দেখিয়ে দিচ্ছি, যেমন সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে আমাদের সি স্কেলের সারগামগুলি। এই সি স্কেলের আমাদের চারটি বিকৃত নোট লাগবে আজকের এই গানটিতে। সেই নোটগুলি হলো কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি। এই নোটগুলি লাগবে বিকৃত, বাকি নোটগুলি শুদ্ধ থাকবে। গানটি শুরু হবে আমাদের এই পা থেকে উপরের সাথে যাবে, এই পাটা টাচ হয়ে এখানে আসবে। আমি অল্প অল্প করে গানটি দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই গানটি শুনবেন, শুনে গানের কথা এবং সুর মুখস্থ করে নেবেন। আমি স্থায়ী টুক একটি একটি করে লাইন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে জাতির জনক বঙ্গবন্ধু, এই লাইনটি তিনবার গাইতে হয়, দেখুন কিভাবে গাইতে হয়। এখান থেকে টাচ হয়ে যাবে, কিন্তু আমি আগেই বলেছি পা থেকে টাচ হয়ে যাবে। জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু, এই একটি লাইনে তিনবার হয়। আমি এবার অল্প অল্প করে দেখাচ্ছি। জাতির জনক, এখান থেকে টাচ হয়ে যাবে, জাতির জনক, এই জনক পর্যন্ত এখানে থাকবে, জাতির জনক বঙ্গবন্ধু, এই এখানে বঙ্গ বন্ধু, এই বঙ্গবন্ধু, এই তারপরে আবার এখান থেকে জাতির জ, এই জ পর্যন্ত, জাতির জ, পরে নক, নক, এই এটা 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 এটা, অর্থাৎ আমাদের শুদ্ধ রে উপরের কোমল গা বাজবে, খেয়াল রাখবেন, এই পর্যন্তই আমাদের সর্বোচ্চ। তাহলে জাতির জ, এই জ, নক, এই এক দুই তিন চার পাঁচ, নক, এই তারপরে এখান থেকে বঙ্গ বন্ধু, এই বঙ্গ, এই দুইটা বন্ধু, এই দুইটা, এই হচ্ছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু তিনবার। সারগামে আমি একটু দেখিয়ে দিচ্ছি, পা সা সা সা, জাতির জনক নীল ধাপা বঙ্গ বন্ধু, এই তারপরে আবার এখান থেকে পা সা সা, জাতির জ,
এগারে সানি নো তারপরে নিশা ধাপা বঙ্গবন্ধু এই আশাশাশা জাতির জনক নি ধাপা বঙ্গবন্ধু এই তারপরে শেখ মুজিবুর রহমান এখান থেকে শেখ মুজিবুর এই এক দুই তিন চার শেখ মুজিবুর তারপরে রহমান এই এখান থেকে এখানে তারপরে এখানে শেখ মুজিবুর রহমান এই এই এতটুকু সারগাম হচ্ছে পানি ধাপা গা পা মা শেখ মুজিবুর রহমান এই তারপরে স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান এই এতটুকু আমি আবার দেখাচ্ছি অল্প অল্প করে স্বাধীনতার এই এক জায়গায় স্বাধীনতার মহা এই দুইটা মহা মহা তারপরে নায়ক এই দুইটা নায়ক এই গাইব এই দুইটা গাইব তোমার এই দুইটা তোমার গুণগান এই এখানে গুণ এখানে গান গাইব তোমার গুণগান এই এই এতটুকুর সারগাম হচ্ছে ধাদা ধাদা পা মা পা গা স্বাধীনতার মহানায়ক গারে গা মা রে রে সা গাইব তোমার গুণগান এই এই হচ্ছে আমাদের স্থায়ী টুক এই স্থায়ী টুক দুইবার গাইতে হয় আপনারা গানটি শুনলে বুঝবেন দুইবার গাইতে হয় তারপর আপনারা অন্তরা গাইবেন অন্তরা গাওয়ার আগে স্বাধীনতার মহানায়ক একটু আপনারা দুইবার মিউজিক হিসাবে ব্যবহার করতে পারেন যেমন এই দুইবার মিউজিক দিতে পারেন দেওয়ার পর আপনারা অন্তরাগুলি গাইতে পারেন আমি আগেই বলেছি চারটি অন্তরা আছে চারটি অন্তরা একই রকম সুরে একই রকম আপনারা একটি অন্তরা যদি গাইতে পারেন তাহলে সবগুলি অন্তরাই গাইতে পারবেন সেই জন্য আমি একটি অন্তর আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব আপনারা একটি অন্তর সুন্দর করে দেখবেন দেখে তুলে নেবেন তারপরে কিন্তু আপনারা বাকি যে অন্তরগুলি আছে সেগুলিও গাইতে পারবেন তাহলে প্রথম অন্তরটি আমি দেখিয়ে দিচ্ছি প্রথম অন্তর আমাদের এই মা থেকে শুরু হবে যেমন ধন্য তোমার জন্মভূমি ধন্য গোপাল গণবাসী এই আমাদের মা থেকে শুরু হবে মাতে হবে আমাদের ধন্য তোমার জন্মভূমি এই ভূমি পর্যন্ত ধন্য তোমার জন্মভূমি এই মাতে থাকবে তারপরে ধন্য এ দুইটা গোপাল এ দুইটা গণবাসী এ দুইটা ধন্য তোমার জন্মভূমি ধন্য গোপাল গণবাসী এই তারপরে আমাদের এই ধাতে ধন্য হলাম আমরা সবাই এই ধন্য হলাম এক জায়গায় আমরা এই দুইটা সবাই এ দুইটা ধন্য হলাম আমরা সবাই এই তারপর এখান থেকে হয়েছি বাংলাদেশি এই এখান থেকে হয়ে এ দুইটা চিবাং এ দুইটা হয়েছি বাংলাদেশি এই লা দে এখানে সি এখানে হয়ে বাংলাদেশি এই তারপরে আপনারা মাঝখানে আবার একটু মিউজিক দিয়ে নিতে পারেন এইটাই এটা দুইবার মিউজিক দিয়ে নিতে পারেন দিয়ে কিন্তু আবার গাইতে হবে ধন্য তোমার জন্মভূমি ধন্য গোপাল গণবাসী ধন্য হলাম আমরা সবাই হয়েছি বাংলাদেশি হয়েছি বাংলাদেশি হয়েছি বাংলাদেশি এই শেষে এসে হয়েছে বাংলাদেশিটা আরো দুইবার বেশি গাইতে হয় এখান থেকে হয়েছি বাংলাদেশি এই একবার আরেকবার হচ্ছে হয়েছি এই মা পর্যন্ত হয়েছি বাংলাদেশি এই আমি এবার সারগামের মাধ্যমে দেখাচ্ছি মা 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 ধন্য তোমার জন্মভূমি মা পা মা গা মা পা পা ধন্য গোপাল গণবাসী এই ধাদা ধাদা পা মা পা গা ধন্য হলাম আমরা সবাই গারে গা মা রে রে সা এই হয়েছি বাংলাদেশি এই এই একটু দুইবার তারপরে হয়েছি বাংলাদেশি এই একটুকে সারগাম হচ্ছে সা সা রে গা রে রে সা হয়েছি বাংলাদেশি তারপর আবার সা সা রে মা গা রে সা এই হয়েছি বাংলাদেশি এই আমি একসাথে গেয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন
ধন্য তোমার জন্মভূমি ধন্য গোপাল গঙ্গাশী ধন্য হলাম আমরা সবাই হয়েছি বাংলাদেশী ধন্য তোমার জন্মভূমি ধন্য গোপাল গঙ্গাশী ধন্য হলাম আমরা সবাই হয়েছি বাংলাদেশী হয়েছি বাংলাদেশী হয়েছি বাংলাদেশী এই তারপরে এখান থেকে আমাদের আবার এই স্থায়ীটা যেভাবে আপনাদেরকে শিখিয়েছি ঠিক একই রকম স্থায়ীর মতো এখান থেকে এই সাথে যাবে যেমন দেশকে বড় ভালোবাসি দেশকে বড় ভালোবাসি দেশকে বড় ভালোবাসি জীবনটাকে করল দান স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান এই অর্থাৎ আমাদের স্থায়ীর মতোই তারপরে আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে আপনারা খেয়াল করবেন দেশকে বড় এই এখান থেকে এখানে দেশকে বড় ভালোবাসি এই তারপরে এখান থেকে দেশকে বড় এই এক দুই তিন চার পাঁচ এই ভালোবাসি এই এখান থেকে এখানে তারপর এখানে তারপর এখানে ভালোবাসি তারপর আবার এখান থেকে দেশকে বড় ভালোবাসি এই তারপরে জীবনটাকে এই এখান থেকে এখানে তারপরে এখানে তারপরে এখানে জীবনটাকে তারপরে এই আমাদের গা করলো দান এই করলো দান এই তারপর স্বাধীনতার মহানায়ক এই এটা আমাদের আগের মতোই আবার গাইব তোমার এই গুণগান এই অর্থাৎ আপনারা স্থায়ীটা পারলে এখান থেকে স্থায়ীটার মতো একই রকম সুরে সারগামে একই রকম তাই আর সারগামে দেখাবো না আপনারা স্থায়ীর সারগাম এবং সুরটা পারলেই এটাও পেরে যাবেন যেহেতু একই রকম আছে তাহলে এই হচ্ছে আমাদের অন্তরা আপনারা এই স্থায়ী এবং অন্তরাটা শিখে নেবেন তারপরে কিন্তু আপনারা এই মিউজিক দিয়ে দিয়ে বাকি যে অন্তরাগুলি আছে সেইগুলি গাইতে পারবেন আমি একটু একটু করে গেয়ে দিচ্ছি যেমন তোমার জন্য না হইলে হয়তো নাই বাংলাদেশ মায়ের ভাষা কেড়ে নিত পাক শাসনের ছোট্ট দেশ তোমার জন্য না হইলে হইতো নাই বাংলাদেশ মায়ের ভাষা কেড়ে নিত পাক শাসনের ছোট্ট দেশ পাক শাসনের ছোট্ট দেশ পাক শাসনের ছোট্ট দেশ তারা ইচ্ছে মতো করতো আদেশ ইচ্ছে মতো করতো আদেশ ইচ্ছে মতো করতো আদেশ জীবনটাকে করলো দান স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান এই একই রকম কিন্তু অন্তরা সুরগুলি আপনারা গানটি শুনলেই বুঝতে পারবেন একই রকম তারপরের যে অন্তরা মিউজিক দিয়ে একই রকম যেমন নিজের জীবন বাজি রেখে ভেবেছো দেশের কথা তোমার কথাই যুদ্ধ করে পেলাম স্বাধীনতা জীবন বাজি রেখে ভেবেছো দেশের কথা তোমার কথায় যুদ্ধ করে পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা আমরা ভুলবো না হে জাতির পিতা ভুলবো না হে জাতির পিতা ভুলবো না হে জাতির পিতা তোমার দেয়া অবদান স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান এই একই রকম পরের অন্তরও একই রকম আপনারা মিউজিক দিয়ে গাইবেন যেমন যোগ্য পিতার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নে নাই কোথাহার তুলনা যোগ্য পিতার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়নে নাই কোথাহার তুলনা পদ্মা সেতু তার নমুনা পদ্মা সেতু তার নমুনা পদ্মা সেতু তার নমুনা শেখ সুয়েদ করে বয়ান স্বাধীনতার মহানায়ক গাইব তোমার জয়গান এই এইভাবে একই রকম সুরে সম্পূর্ণ গানটি আছে আপনারা স্থায়ী এবং অন্তরাটি শিখলেই এবং গানটি যদি শুনেন ভালো করে শুনে কথা এবং সুর মুখস্থ করতে পারেন আপনারা অনায়াসে গানটি গাইতে পারবেন এই এইভাবে আপনারা সুন্দর করে এই গানের স্থায়ী এবং একটি অন্তর সুন্দর করে তুলবেন তাহলে বাকি অন্তরাগুলি আমি যেরকম দেখিয়েছি সুন্দর করে আপনারা তালের সাথে গাইতে পারবেন তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।